সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আপনারা অসীমতে আমরা ভালো আছি। তো আবার চলে আপনাদের মাঝে সদল ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে ছাগলের ভিডিও নিয়ে, যেটি নাটোর জেলা সদরের মল্লিকহাটি গ্রামে অবস্থিত। আজকে সদল ভাইয়ের সঙ্গে কত পিস ছাগল রয়েছে, সেগুলোর জাত সম্পর্কে, দরদাম সম্পর্কে এবং কল সম্পর্কে আপনাদের সম্পূর্ণ ভিডিও যদি বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শরীরের কি অবস্থা? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। তো মোটামুটি কিন্তু সপ্তাহ পার করে চলে আসলাম। জি ভাইয়া। গত সপ্তাহে বেঁচে কি অবস্থা? হচ্ছে তো, মানে টুকটাক যাই হচ্ছে আলহামদুলিল্লাহ। একটা তথ্য আপনি দেন বরাবরই, দাম যদি সঠিক থাকে, পণ্য সঠিক থাকে, বিক্রি হবেই অবশ্যই ইনশাআল্লাহ। ভালো কথা, পছন্দ হলো। আচ্ছা, আজকে 10 দিনের কত পিস দেখেছেন? ভিডিও হবে মোটামুটি ছাগলের 10টার উপরে হবে। 10টার উপরে? আচ্ছা, ছাগল তো অনেক আছে। জি, আপাতত 10টার উপরে হবে। জি, সেখানে হরিয়ানা, বিটল আর কিছু শিওর প্রেগনেন্ট হবে। ভরপুর গাভীন ছাগল। জি, আচ্ছা আচ্ছা। এছাড়াও আরো আছে তো ইনশাআল্লাহ, আদার্স অনেক কিছুই আছে। দরদাম তো বরাবর কমে রাখছেন, আজকে কি থাকবে? অবশ্যই আকর্ষণীয় ছাগল, সর্বনিম্ন রেট। সর্বনিম্ন রেট? জি জি। আচ্ছা, দর্শক বুঝতে পারছেন যে ভিডিও শুরুতে ভাই যে তথ্য দিয়েছে সেটা কিন্তু একবারে অ্যাকুরেট তথ্য। তো ছাগলের জাত, মান, গুণ বিবেচনা করে যদি আপনাদের পছন্দ হয় সংগ্রহ করে নেবেন। ভাই জি ভাইয়া, আজকে ভিডিও শুরুতে কোন ছাগল নিয়েছেন? এটা একটা বিটলের ক্রসবিট। বিটলের ক্রসবিট? জি ভাইয়া। খাসি না পাঠি? মেয়ে ভাইয়া। মেয়ে ছাগল? জি। আচ্ছা, এর বর্তমান বয়স কেমন চলে? বর্তমান বয়স দাঁতের হিসেবে বয়স? অদাঁত। অদাঁত। অদাঁত? হ্যাঁ। মাশাআল্লাহ, কোয়ালিটি ভালো আছে। জি। আচ্ছা, এটা কিন্তু ওনার তথ্য অনুযায়ী চোখ সাদা আছে। জি জি। কত বলছেন? ধন্যবাদ আপনাকে। জি। বর্তমানে কি গাবটা হয়েছে এটা? অবশ্যই একবারে প্রেগনেন্ট আছে। জি। এটা প্রায় 2.5 থেকে 3 মাস। 2 থেকে 3 মাস? জি জি। জি। আচ্ছা, তো ওনার কাছে কিন্তু 5 মাস না 6 মাস হলে কোনো গ্যারান্টি নাই, মানে এটা কিন্তু শিওর আছে, প্রেগনেন্ট আছে। আচ্ছা আচ্ছা। জি জি। হাইট কেমন আছে এটা? প্রথমবার প্রেগনেন্ট হিসাবে এটার হাইট হবে 30 প্লাস। 30 প্লাস? জি ভাইয়া। মাশাআল্লাহ। দরদাম কেমন কি রাখবেন? এটার দাম আসবে 16 ভাইয়া। 16,000? জি ভাইয়া। একেবারে আকর্ষণীয় রেট, 16,000 টাকা। আর কস্ট সম্পূর্ণ ভাইয়া আমার। জি। আর মানে এটাকে কিন্তু 100 নাগরা বিটল দেওয়া আছে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। যদি আল্লাহ পাকের হুকুম থাকে ইনশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা আসবে। আর এর রং ব্ল্যাক। যদি বাচ্চা কাচ্চা হয়, জি জি, ব্ল্যাক কিন্তু মানে আসবে না, মানে একটু প্রিন্ট আসবে। পাটা ফিটে ছিল? হ্যাঁ জি জি জি। ভাই জি ভাইয়া। এইবার কোন ছাগল নিয়েছেন এটা? তোতার ক্রসবিট। তোতার ক্রসবিট? জি ভাইয়া। মেয়ে ছাগল? হ্যাঁ জি ভাইয়া, মেয়ে ছাগল। মেয়ে ছাগল। মেয়ে ছাগলটা বর্তমান বয়স কেমন চলে? অদাঁত ভাইয়া। অদাঁত? এই যে অদাঁত, মানে জিরো সাইজ দাঁত। হ্যাঁ, তো সঠিক আছে। বর্তমানে গাবটা কি তথ্য আছে ভাই? আজকের হিসাবে 1 মাস 8 দিন 1 মাস 8 দিন প্রেগন্যান্ট। 100 তোতা দিয়ে, মানে পিওর ব্লাড লাইন তোতা দিয়ে প্রজনন করা আছে। জি জি। মাশাআল্লাহ। এর বর্তমানে হাইট কেমন চলে? এটার হাইট আছে 30 প্লাস। 30 প্লাস? জি জি। লাইভ ওয়েট ধরেন অদাঁত অবস্থায় ওয়েট আসবে বা কত, 30। জি জি। এর কিন্তু এখনো বড় হওয়ার দিন অনেক পরে আছে। অদাঁত কিন্তু 2 দাঁত হবে, 4 দাঁত হবে, 6 দাঁত হবে, 8 দাঁত হবে, তারপরে কিন্তু কমপ্লিট। হ্যাঁ জি জি। আচ্ছা আচ্ছা। এর কোনো রংটাও অনেক সুন্দর। চকলেট এবং সাদা সঙ্গে, সেটাও অনেক লং আছে। জি। ঝোল, হালকা অ্যাঙ্গেল, হ্যাঁ সবই আছে এর মধ্যে, অনেক সুন্দর। ভাই দরদাম কেমন নেবেন? এটার দাম আসবে হলো আপনার 14,500। তোতার ক্রস ছাগল 14,500? হ্যাঁ জি ভাইয়া। মাশাআল্লাহ, রেট সঠিক আছে। সদল ভাই? জি ভাইয়া। এবার কি নিয়েছিলেন এটা? 18 বাচ্চা একটা। 18 বাচ্চা? জি জি। জাতে কি এটার? যাতে হলো আপনার বিটলের ক্রসবিট। বিটলের ক্রসবিট? জি ভাইয়া। মাশাআল্লাহ, কোয়ালিটি ভালো আছে, সুন্দর। হ্যাঁ, মানে গ্রোথটা অনেক সুন্দর। জি। এই যে আম পাতা কান আছে। আচ্ছা। শিংটা হয়ে দেখেন পিছনের দিক আছে। জি। ছেও লম্বা। মাশাআল্লাহ, মানে যা প্রধান ব্লাড লাইনের যে বৈশিষ্ট্য সবই কিন্তু এর মধ্যে আছে। হ্যাঁ, মানে ক্রস হলো হাই ক্রস। হাই ক্রস? এই দেখেন, ওরে বাবা, খুব দুষ্টু। বয়স কেমন চলে ভাই? 5 মাস প্লাস হবে। 5 মাস প্লাস হবে? জি জি। আচ্ছা আচ্ছা। দরদাম? এটার দাম আসবে হলো 16,000 টাকা। 16,000? জি। অত্যন্ত গ্রোথ সম্পন্ন একটা ছেলে বাচ্চা, এবং ভালো পার্সেন্টের পাঠা বাচ্চা। সদল ভাই? জি ভাইয়া। কি জাতের ছাগল এটা? তোতার ক্রসবিট। তোতার ক্রসবিট? জি জি। ডিপ চকলেট না ভাই? একবার চকলেট ডিপ, খুব সুন্দর কালার কিন্তু। হ্যাঁ, এটা হলো একবার বাচ্চা কাচ্চা হয়ে জি প্রেগন্যান্ট হয়েছে আবার। আচ্ছা আচ্ছা। যদি দাঁতের হিসাব করি, জি, 2 দাঁত উঠে আর 2 দাঁত আবার হচ্ছে কি আর 2 দাঁত বড় 2 দাঁত ছোট? জি জি। আচ্ছা আচ্ছা। হাইট কেমন আছে ভাই?
30+। 30+। জি মা ছাগল কিন্তু মানসম্মত। হ্যাঁ, জি জি। স্তন এখন তো মানে এখনো দুধ আছে। আচ্ছা, গাবটার কি অবস্থা? এটা গাবের হিসাব করলে আজকের হিসাবে জি 1 মাস 8 দিন। 1 মাস 7 দিন। জি জি। আচ্ছা আচ্ছা, কোন জায়গায় পাওয়া যাচ্ছিল ভাই? 100 তোতা দিয়ে। মাশাআল্লাহ, সেটার আবার একটা ভিডিও আছে। ভিডিও আছে না? জি জি, আচ্ছা, ইনশাআল্লাহ। আচ্ছা, সুন্দর এটা করে ছাগলটা। 100 এর মধ্যে 100 ভাগ শিওর প্রেগন্যান্ট আছে। আচ্ছা সরল ভাই, জি ভাইয়া। ছাগল দরদাম কেমন কি রাখবেন? এটার দাম আসবে 14,500। 14,500। জি জি। মাশাআল্লাহ, আকর্ষণীয় রেট, কিন্তু ছাগল আকর্ষণীয়, রেট আকর্ষণীয়। ভবিষ্যতে কিন্তু এটা অনেক অনেক হাইটফুল হবে। জি জি জি। সরল ভাই, জি ভাইয়া। কি জায়গা ছাগল এটা? এটা হলো একটা বিটলের ক্রস বিট। বিটেল ক্রস বিট। জি মনে হচ্ছে মা ছাগল। জি ভাইয়া। আচ্ছা, বাচ্চা কবে দিয়েছে এটা? একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার প্রেগন্যান্ট হয়েছে। দ্বিতীয়বারের মতো। জি। কত মাস চলে বর্তমানে? 100 নাগরা বিটল আছে দেওয়া কি আর। জি জি। আচ্ছা আচ্ছা, আজকের হিসাবে 1 মাস 18 দিন হচ্ছে। 1 মাস 18 দিন। ইনশাআল্লাহ এর পেট থেকে অনেক সুন্দর বাচ্চা আসবে। মানসম্মত বাচ্চা আশা করা যায়। আগে ছিল দুধ অনেক, এখনো দুধ হচ্ছে কিন্তু একটু কম হচ্ছে। কম হচ্ছে। আচ্ছা আচ্ছা। জি জি। হাইট কেমন আছে ভাই এটা? 30+। 30+। জি। সুন্দর মানের ছাগল, দরদাম কেমন কি আসে? এটার দাম আসবে 15,500। 15,500। জি। বিকাশ খরচ কেন থাকবে তো নাকি? সম্পূর্ণ ইনশাআল্লাহ আমারই থাকবে। সরল ভাই, জি ভাইয়া। একবারে মিশমিশে কালো ছাগল, জি ভাই, একবারে ব্ল্যাক। জাতি কি এটা? এটা হলো বিটলের ক্রস বিট। বিটেল ক্রস বিট। জি। আচ্ছা, মেয়ে ছাগল না খাসি? মেয়ে ছাগল। মেয়ে ছাগল। জি। বয়স কেমন চলে এটা? বয়সের হিসাব করলে 2 দাঁত কলগা উঠতেছে। মাত্র 2 দাঁত। কলগা উঠতেছে, এখনো কমপ্লিট হয়নি। আচ্ছা আচ্ছা। জি জি। হাইট কেমন আছে এটা? 30+ হবে। 30+ হবে। জি জি। যেহেতু মেয়ে ছাগল, প্রেগন্যান্সির কি অবস্থা? আজকের হিসাবে 1 মাস 14 দিন হচ্ছে। আজকে হিসাবে 1 মাস 14 দিন জি প্রদান জি। করানো। আচ্ছা, প্রথমবারের 100 মতো। নাগরা বিটল আছে। প্রিয় ব্লাড দেওয়া। লাইনে পাহাড়ে প্রদান জি, করানো জি, আছে। জি। আচ্ছা, মাশাআল্লাহ, কোয়ালিটি ভালো আছে বাচ্চা ইনশাআল্লাহ। এটার আবার একটা ভিডিও আছে। প্রদানের। জি জি, আচ্ছা ইনশাআল্লাহ। আচ্ছা, দরদাম? দরদাম আসবে হলো 14,000 টাকা। 14,000 টাকা ফিক্সড প্রাইস। সরল ভাই, জি ভাইয়া। কি যায় ছাগল এটা? হরিয়ানার ক্রস বিট। হরিয়ানা ক্রস বিট। জি। মেয়ে ছাগল না খাসি? মেয়ে ছাগল। এ তো সিমটম থেকে মনে হচ্ছিল খাসি, মানে একবার গ্রোথফুল। মানে ইয়ে আছে তো, প্রেগন্যান্ট আছে। প্রেগনেন্ট আছে। জি জি। কত মাস চলে প্রেগনেন্সি? আজকের হিসাবে 1 মাস 21 দিন হচ্ছে। 1 মাস 21 দিনে প্রদান করানো। সেটার ভিডিও আছে আমার কাছে। আচ্ছা আচ্ছা, জি জি। মাশাআল্লাহ। হাইটের কেমন হচ্ছে এটা? এটা তো প্রথমবার প্রেগন্যান্ট, তো সেই হিসাবে হাইটটা হবে 28+ হবে। 28+ হবে। তবে আস্তে আস্তে হবে ইনশাআল্লাহ। জি জি, কম 2 বয়স দাঁত ছাগল, হবে। অনেকদিন যাওয়ার বাচ্চারা পাবেন। জি জি। দরদাম ভাইয়া কেমন কি রাখবেন? এটার দাম আসবে হলো 11,500 টাকা। 11,500। এটা কিন্তু শিওর প্রেগন্যান্ট আছে ইনশাআল্লাহ। সে প্রেগনেন্ট আছে না? অবশ্যই আচ্ছা অবশ্যই। আচ্ছা, বিকাশ খরচ কেন থাকবে তো? সম্পূর্ণই আমার। সরল ভাই, জি ভাইয়া। কি যায় ছাগল এটা? তোতার ক্রস বিট। তোতার ক্রস বিট। জি। খাসি না মেয়ে ছাগল? মেয়ে ছাগল। মেয়ে ছাগল। Cross এটাও তো হলেও- হেভি গ্রোথ ভাই, আমি মনে করি খাসি। না না ভাইয়া, মেয়ে ছাগল। আচ্ছা, কোয়ালিটি ভালো মানে আছে, ক্রস হলেও অনেক উন্নত ক্রস। মানসম্মত। এই যে অ্যাঙ্গেল, ঝুল, জি। ছেও অনেক সুন্দর। সেওটা বড়। জি জি। মেয়ে ছাগলের সেও বড় হলে বাচ্চাগুলো বড় আসে, জি খেয়াল জি। রাখতে হবে। প্রথম কথা আসছিল বয়স হলো 8 মাস। 8 মাস। আজকের হিসাবে 14 দিন হচ্ছে। প্রেগন্যান্ট প্রথমবারের মতো না? জি জি জি। আচ্ছা, প্রথমবারের মতো 14 দিন হচ্ছে প্রদান করানো। জি কম বয়স ছাগল, দীর্ঘদিন যা বাচ্চা কাছে পাবেন, জি। এই জাতীয় ছাগল দিয়ে খামার শুরু করে উত্তম। অদাঁত কিন্তু জি। এটা অদাঁত। দরদাম ভাই কেমন কি রাখবেন? এটার দাম আসবে অনলি 11,500। শুধুমাত্র 11,500 দিলে ছাগল পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা। সরল ভাই, জি ভাইয়া। এটা কোন ছাগল? এটা হলো তোতা বিটলের ক্রস বিট। তোতা বিটল মিক্সিং না? জি জি আচ্ছা জি। আচ্ছা, কোনটা পার্সেন্ট বেশি আছে ভাই? মিক্সার আইটেম ভাইয়া। মিক্সচার, মানে জি। ক্রসকে ক্রসই বলছেন। জি জি। আচ্ছা আচ্ছা, মেয়ে না খাসি? মেয়ে ছাগল। মেয়ে ছাগল। জি। বয়সটা কেমন? 8 মাস প্রায়। 8 মাস প্রায়, মানে জি। বাচ্চা বলে যাচ্ছে, সেমি অ্যাডাল্ট। জি জি। কল মানে অ্যাডাল্ট হচ্ছে কি আর। আচ্ছা আচ্ছা, প্রথম কথা আসছিল? জি ভাইয়া। বলেন দাঁতটা হয়েছে কিনা? আজকের হিসাবে অনলি 3 দিন হচ্ছে। মাত্র 3 দিন। জি জি জি। আচ্ছা, 3 দিনের জন্য প্রদান করা হয়েছে প্রথমবারের মতো। হ্যাঁ, জি জি। যারা কম বয়স ছাগল নিয়ে খামার শুরু করবেন তাদের জন্য কয়েকটা ছাগল আজকে ভিডিও থাকছে। ভবিষ্যতে Best তো হবে। এগুলো অনেক হাইটফুল হবে। জি জি জি, জি এগুলো আসলে বারবার বোঝানোর বিষয় না, দর্শক বুঝেই। জি। কারণ আমাদের নাটোর জেলা থেকে বাইরে ক্রেতারা কিন্তু ছাগল ক্রেতারা অনেক আপডেট, আমি মনে করি, জি জেনে ভাইয়া। বুঝে ক্রয় করে। জি জি সরল ভাই, জি। সুন্দর মানের ছাগল, দরদাম কেমন কি রাখবেন? এটার দাম আসবে অনলি 11,000 টাকা। অনলি 11,000। জি জি। শুধুমাত্র 11,000 টাকা দিলে কিন্তু ছাগলটা আপনি একা পৌঁছে যাবে। অনেক সুন্দর এলাকায় রঙের বাজারও ছাগল। থাকতে হবে। জি। সরল ভাই, জি ভাইয়া। কি যায় ছাগলটা? এটা হরিয়ানা প্লাস বিটলের ক্রস বিট। বিটল ক্রস বিট। জি। আচ্ছা আচ্ছা, খাসি না মেয়ে? মেয়ে ছাগল। মেয়ে ছাগল।
এ দেখেন আম পাতা কান রং স্যাও জি। সবই ঠিকঠাক আছে আচ্ছা, তবে কিন্তু দুই জাত 50-50 আছে, দুই জাতের ইনশাআল্লাহ। সংমিশ্রণ জি রয়েছে। জি জি। আচ্ছা, বয়স কেমন চলে বর্তমানে? 8 মাস প্লাস, 8 মাস প্লাস। প্রথমবার প্রেগনেন্ট হয়েছে। কতদিন চলে? 1 মাস 7 দিন। 1 মাস 7 দিনে জি প্রথমবারের মতো প্রজনন করানো। জি জি জি। আচ্ছা আচ্ছা, কম বয়স ছাগল। দরদাম? এটার দাম আসবে অনলি 11,500 টাকা। সাজল ভাই, জি ভাইয়া। কি জাতের ছাগল এটা? এটা একটা হরিয়ানা প্লাস বিটলের ক্রস ব্রিড। মিক্সিং। জি আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল মনে হচ্ছে জি ভাইয়া। এবং মা ছাগল। জি, একবার বাচ্চা কাচ্চা হয় আবার গাব হইছে। কত মাস চলে? আগে আপনার স্তনে ছিল ভরপুর দুধ ছিল, এখন জি কিন্তু দুধটা নেই। জি। প্রেগনেন্ট তো, তো আজকের হিসাবে 1 মাস 26 দিন হচ্ছে। 1 মাস 26 দিনে প্রজনন করানো। জি জি। আচ্ছা, এই অল্প সময়ের জন্য প্রজননের কোনো গ্যারান্টি ওয়ারেন্টির অপশন নাই? 5 মাস হলেও কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নেই। আচ্ছা আচ্ছা। আজকের ভিডিওতে 3 মাস প্লাস তো প্রেগনেন্ট আছে আমার কাছে, 100 প্রেগনেন্ট, কিন্তু কোনো ওয়ারেন্টি নেই। আচ্ছা আচ্ছা। আবার এছাড়াও অনেক ছাগলের কোন পাঠা দিয়ে প্রজনন হয়েছে জি প্রত্যেকটারই ইনশাআল্লাহ আমাকে ভিডিও আছে। জি জি। তো তারপরে প্রজননের কোনো গ্যারান্টি নাই না নাকি? না, আচ্ছা কোনো আচ্ছা। প্রশ্নই নাই ভাইয়া। বাসা নিয়ে বাচ্চা হবে তখন গ্যারান্টি। জি ভাইয়া। দরদাম ভাই কেমন কি আসে? এটার দাম আসবে হলো অনলি 11,500। আচ্ছা দর্শক, এখানে একটা কুরবানি উপযোগী, মানে আসন্ন কুরবানি উপযোগী একটা খাই ছাগল রয়েছে। জি ভাইয়া। আমি দেখছিলাম আসার পরে 2 দাঁত সম্ভবত। জি জি 2 জি। দাঁত। এবার জাত এবং হাইট বলেন আপনি। এটা জাত হলো হরিয়ানার উন্নত ক্রস। উন্নত ক্রস। ক্রস তো অবশ্যই, জি। কিন্তু হাই ক্রস। হাই ক্রস। বর্তমানে হাইট কেমন আছে খাসটার? 34 প্লাস। 34 প্লাস। জি জি। মাশাআল্লাহ। লাইভ ওয়েটে ধারণা দেন, যেহেতু খাসি। 55 থেকে 60। 55 থেকে 60। ভবিষ্যতে তো অনেক হাইটফুল মাত্র হবে, 2 দাঁত কিন্তু, হ্যাঁ। অনেক ওয়েট হবে। জি জি জি। জি অনেকে কুরবানির উপযোগী খাসি খুঁজছেন, যেগুলো এখন থেকে লালন পালন করে জি। আগামী কুরবানি দিবেন, তার জন্য কিন্তু এই খাসিটা বেস্ট হবে। জি আর হরিয়ানা কিন্তু বিটলের পাশাপাশি মাংস উৎপাদনের জন্য বেস্ট আমি জি মনে করি। জি। আর সদল ভাই, জি ভাইয়া। যেহেতু আসন্ন কুরবানির উপযোগী খাসি, দরদাম কেমন কি চাচ্ছেন? এটার দাম আসবে হলো 31,000 টাকা। 31,000 টাকা। জি। দরদাম কি করা যাবে না ফিক্সড প্রাইস? ফিক্সড রেট ভাইয়া। ফিক্সড রেট। একটা 2.5 মাসের 3 মাসের বাচ্চা বিক্রয় হচ্ছে জি 25, 26, 27 দিয়ে, জি জি জি। যার ওয়েট হলো 8 কেজি। সর্বোচ্চ। আর এটা দেখেন কত একটা হাইটফুল, জি। যার Ready ওয়েট একটা খাসি। আছে প্রায় হলো 60। 60। ভবিষ্যতে ওয়েট হবে আরো, নিঃসন্দেহে হবে। আগামী ঈদ আসতে আসতে ওয়েট আসবে 80 থেকে 100। অনায়াসেই সঠিক পরিচর্যা করলে পারে। তাহলে তবে সেক্ষেত্রে কিন্তু এগুলো ক্রয় করে যুক্ত। অবশ্যই আচ্ছা, অবশ্যই বিকাশ খরচ কেন থাকবে ইনশাআল্লাহ, হ্যাঁ। সম্পূর্ণই। সদল ভাই, জি ভাইয়া। ভিডিওর এই পর্যন্ত হচ্ছে এক গুচ্ছ ছাগল নিয়েছেন প্যাকেজ। প্যাকেজ। জি ভাইয়া। মাশাআল্লাহ, অনেকদিন পর প্যাকেজ পেলাম আপনার খামার থেকে। অনেক সুন্দর একটা। আচ্ছা, তো দর্শক, ভিডিওতে 3টি ছাগল দেখতে পাচ্ছেন, 2টা হচ্ছে মেয়ে ছাগল, একটা পাঠা। এই মেয়ে 3 এগুলো। পিস ছাগল মিলে কিন্তু আমাদের সদল ভাই একটা ছোট পরিসরে প্যাকেজ সাজাইছেন। জি হ্যাঁ? ভাইয়া। আচ্ছা, প্যাকেজের ছাগলগুলো কোন জাতের সব? তিনোটাই হলো আপনার হচ্ছে বিটলের ক্রস ব্রিড। বিটলের ক্রস ব্রিড। জি জি। আচ্ছা, পাঠা কোনটা? এটা। এইটা পাঠা। জি জি। আচ্ছা, পাঠার বয়স মনে হয় হচ্ছে একটু বড়। 5 মাস প্লাস। 5 মাস প্লাস। জি। মাশাআল্লাহ, পাঠা 5 ভালো আর আছে। এগুলো হলো আপনার 3 মাস প্লাস। 3 মাস প্লাস। মানে এগুলো হিটে আসতে আসতে এই পাঠাতে প্রদান করা যাবে। জি জি। আচ্ছা, স্বল্প পরিসরে মানে 3 পিস ছাগল মিলে একটা ছোট পরিসরের প্যাকেজ। অনেক নতুন উদ্যোক্তা রয়েছেন যারা স্বল্প পরিসরে মানে কম বাজেটে প্যাকেজ কিনতে চান, তাদের জন্য বেস্ট হবে। জি জি। ভাই, হ্যাঁ। এই প্যাকেজের দরদাম কেমন কি নির্ধারণ করছেন? প্যাকেজের দাম আসবে 2টা মেয়ে ছেলে একটা, জি। একসঙ্গে দাম আসবে 27,500। 27,500 একটা প্যাকেজ, 3টা। 3টা মিলে? এই দেখেন দেখেন আচ্ছা আচ্ছা। একটা একটা করে। আচ্ছা, স্বল্প পরিসরে মানে স্বল্প বাজেটের প্যাকেজ, হ্যাঁ। প্যাকেজ ভালো আছে, খারাপ না। জি জি। আচ্ছা, এর বাদে কি বিকাশ খরচ একবার দিয়ে দিবেন? সম্পূর্ণ ইনশাআল্লাহ, সম্পূর্ণই আমার। ঠিক আছে সজল ভাই, জি দেখতে ভাইয়া। দেখতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। আর বরাবর কিন্তু আপনি বাণিজ্যিক খামার হলো, সেখান থেকে নতুন উদ্যোক্তা, নতুন ছাগল লালন পালনকারী, তার জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ আপনি দিয়ে থাকেন। কথা আজকেও দিবেন। কথা তো ঘুরে ফিরে একটাই, জি ভাই। খামার স্টার্ট করতে হলে জি। অবশ্যই ক্রস বিট নিয়েই স্টার্ট করতে হবে। রাইট রাইট। ক্রসে কি ইনভেস্টটা কম, জি। লাভটা অনেক বেশি। ভালো, জি জি। রিস্কও কম। রিস্কও কম। তো সেক্ষেত্রে ক্রস নিয়ে কাজ করলেই উত্তম। তো সজল ভাই, জি ভাইয়া। ইনশাআল্লাহ ভালো একটা পরামর্শ দিয়েছেন নতুন ছাগল লালন পালনের উদ্দেশ্যে। ইনশাআল্লাহ আজকে আমরা বিদায় নিচ্ছি, আগামীতে আবার দেখা হবে। সেই বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম।